সামনে আসছে ওয়েডিং সিজন, তাই আপনাদের সাথে অনেক ওয়েডিং গেস্ট মেকআপ লুক বা ব্রাইডাল মেকআপ লুকের টিউটোরিয়াল শেয়ার করব। হ্যালো ভিউয়ার্স, আমি তামান্না রহমান। আমার আজকের এই লুক ক্রিয়েট করে কিন্তু আপনারা যে কোনো বিয়ের দাওয়াত বা পার্টি অ্যাটেন্ড করতে পারবেন। এবং এই লুকের স্টেপ বাই স্টেপ প্রসেস দেখতে ভিডিও শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আজকে প্রথমেই আমি আই মেকআপ করব এবং বেস হিসেবে আমি একটা কনসিলার ইউজ করছি। আমার লিড আমি এবার পাউডার দিয়ে সেট করে নিচ্ছি। আমার আই লুকের আউটার কর্নারে আমি একটা শার্প এজ চাই, এজন্য একটা স্কচ টেপ লাগিয়ে নিব। কিন্তু স্কচ টেপ কিন্তু কখনোই ডিরেক্টলি অ্যাপ্লাই করা যাবে না, আপনার হাতের ব্যাক সাইডে কয়েকবার প্রেস করে নেবেন। এভাবে এটার স্টিকিনেস অনেকটা কমে যাবে এবং আমাদের স্কিনে বেশি একটা হার্শ ফিল হবে না। আমি আজকে ব্ল্যাক স্মোকি আই লুক ক্রিয়েট করবো এবং প্রথমেই আমি একটা ডার্ক ব্রাউন কালার শেড আমার লিডের নিচের অংশে অ্যাপ্লাই করে নিচ্ছি। আমি একটা ফার্ম ব্লেন্ডিং ব্রাশ দিয়ে এটা অ্যাপ্লাই করেছি। এবার একটা ফ্লাফি ব্রাশে একটা লাইটার ব্রাউন কালার শেড নিয়ে আমি এটার উপর দিয়ে ব্লেন্ড করছি। এবার আবারও লিডের নিচের অংশে আমি ডার্ক ব্রাউন কালার শেডটা অ্যাপ্লাই করে নিচ্ছি এবং ফ্লাফি ব্রাশ দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। এবার আমার ল্যাশ লাইনে একটা ডার্ক ব্ল্যাক কালার আইশ্যাডো অ্যাপ্লাই করছি এবং আমি একটা অ্যাঙ্গেলড ব্রাশ দিয়ে অ্যাপ্লাই করছি এটা। এবার আমার বেস মেকআপ স্টার্ট করব এবং আমি আবারও প্রাইমার হিসেবে একটা সেটিং স্প্রে ইউজ করছি। এবার আমি ফাউন্ডেশন অ্যাপ্লাই করে নিচ্ছি। এবার আমি কনসিলার অ্যাপ্লাই করে নিচ্ছি। মেকআপ পাউডার দিয়ে সেট করে নিচ্ছি। কন্ট্যুর, ব্লাশ এবং হাইলাইটার অ্যাপ্লাই করে নিচ্ছি। আমার চোখে ইনার কর্নার হাইলাইট করে নিচ্ছি।
আইব্রোসে যে ফাউন্ডেশনের রেসিডিউ রয়ে গেছে সেটা ফিক্স করে নিচ্ছি। এবার ভালো করে মাস্কারা অ্যাপ্লাই করে নিচ্ছি। লাস্টে লিপস্টিক অ্যাপ্লাই করে নিচ্ছি। আমি যেহেতু আমার আই লুক অনেক ডার্ক রেখেছি, আমার লিপস্টিক আমি নুড বা একটু লাইট কালারের মধ্যে রাখবো। সো ভিউয়ার্স, দিস ইজ মাই ফাইনাল লুক। আই হোপ আপনাদের আমার আজকের এই লুক ভালো লেগেছে। আমার ভিডিও সম্পর্কিত কোনো প্রশ্ন বা মতামত থাকলে সেটা জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে বা পরবর্তী কোনো আয়োজনে। টিল দেন টেক কেয়ার অ্যান্ড বাই বাই।